Welcome everyone. আজকে আমাদের একটা ট্রিপ আছে, দুদিনকার ট্রিপ। কালকে ব্যাক আছে, কালকে ব্যাক, ঠিক আছে। আজকে আমরা ঘাটশিলা যাচ্ছি। আমি এইখান থেকে জয়েন করব, ওরা সোজা রিসোর্টে ঢুকবে। আমি এখন বাড়িতে বেরোলাম জাস্ট। আমাদের মোটামুটি 3 ঘন্টা 7 ঘন্টা লাগার কথা। দেখা যাক রাস্তার কী পরিস্থিতি, ঠিক আছে। ওরা আমার আগে ঢুকে যাবে আশা করছি, নাহলে দেখতে হবে আমি আগে, নাহলে কে আগে পৌঁছে দেখা যাক। আমি রিসোর্টে সবাই ঢুকবো। যদি কোথাও প্ল্যান করে তাহলে আমাকে বলেছে মেসেজ করে দেবে কিংবা কল করে জানিয়ে দেবে। তো আমি আপাতত যাচ্ছি আমাদের শর্টকাট রুট দিয়ে। অফরোডিং আছে কিছুটা, আগে গেছি এই রুটে, কিন্তু অফরোডিং পেয়েছিলাম ভালো মতো। দেখা যাক, বাম্পারে ভর্তি এবারে। চলুন তাহলে দেখা যাক, আস্তে আস্তে ব্লগটা দেখে থাকুন। আর ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আর ফেসবুক থেকে হলে তো ফলো করে রাখবেন। আমি ডেইলি বেরোনো হয় না, মাঝে মধ্যে সপ্তাহে 1 দিন কিংবা মাসে 2-3 দিন এরকম হয়ে যায়। ডেইলি বেরোনো সম্ভব হয় না আমার, কাজকর্ম থাকে তো। সবাই একই অবস্থা, কম বেশি, ঠিক আছে। গিয়ারটা চেঞ্জ করি, হ্যাঁ, 3rd গিয়ারে চলছিল গাড়ি, পাচ্ছিল পুরো। ঠিক আছে, চলুন। অনেক কিছু দেখতে পাবেন। আজকে রোদ্দুরটা ওঠেনি এখন পর্যন্ত, বৃষ্টি হলো সকালে হালকা ফুলকা, তারপর বেরোলাম। রেনকোটটা চাপিয়েও নিয়েছি, দেখা যাক। প্যান্টেরটা আগে চাপিয়ে নিয়েছি, কেন প্যান্টটা অ্যাক্সেস পাবো না সবসময় সব জায়গাতে, কিন্তু বডিটা সবসময় পেয়ে যাবো। সো এই বস মরসুম রাইড আলাদাই মজা, রাইড করে আলাদাই বিউটি লাগে। চারদিকে পুরো সবুজে ভরে যায়। দেখা যাক কোথায় পৌঁছতে পারি। 7টা বেজে গেছে অলরেডি। 9টা 9:30 আগে ঢুকতে পারবো না মনে হচ্ছে, 9টা বেশি লেগে যাবে হিসাব যা বলছি। কেন এইখানে একটু ভালো রাস্তা আছে, কিন্তু ওইদিকে একটু রাস্তা খারাপ আছে। হ্যাঁ, তারপর হাইওয়েটা ধরবো ভিতর দিয়ে গিয়ে। সহজে হাইওয়ে ধরবো না, একটু ভিতর দিয়ে ঢুকে হাইওয়েটা ধরবো। ঠিক আছে, হাইওয়ে দিয়ে ঘুরে গেলে অনেকটা সময় লাগবে। হাইওয়ে দিয়ে ঘুরে গেলে চারদিকে সবুজ হয়ে ভরে গেছে এখন, মরসুম তো চারদিকে সবুজে ভর্তি পুরো। ওখানেও দেখিয়ে দেবো কোন হোটেলে রিসোর্টে থাকছি আমরা। ওটা সারপ্রাইজ, ওটা দেখাবো। ওটা তেল ফুল, একদম তেল ফুল হয়ে গেছে গাড়িতে। লাইটটা অন করে দিই। চলো, স্টার্ট হয়ে গেছে ওটা। আস্তে আস্তে যাচ্ছি, বেশি জোরে চালাতে পারবো না, বৃষ্টি পড়লে মুশকিল আছে। আর এখানে স্কিড করার চান্স বেশি গাড়িতে। আমার ছোটো গাড়ি, বড়ো গাড়ি নিয়ে আমি এখনও প্ল্যান চলছে, কিন্তু কবে সাকসেসফুল হবো কোনো ঠিক নেই। আজ না কাল না গাড়ি নেওয়াই হচ্ছে আমার। তা আমাদের 3-4টা হয়ে গেলো রাইড, তার বেশি যদিও। কুচকাচ রাইড তো হতেই থাকে আমার বাড়িতে। মেঘলা করে আছে না কুয়াশা, কি জানি বোঝা যাচ্ছে না, কুয়াশা না ধোয়াশা সামনে পুরো। আশা করছি ওখানে আমরা ঢোকার পরে বৃষ্টিটা শুরু হবে, এদিকে একটু হওয়ার চান্স আছে। এখানে রাস্তা তৈরি করছে, আগের রাস্তাটা, ওটা করলেও ভালো। এখানে একটা আগের থেকে ছিল, এটা অনেক পুরনো রাস্তা, এটা এই সামনে দিকে বেরিয়ে গেল। পুরো সবুজে ভর্তি করে চারদিক। চাউটায় বৃষ্টিটা হোস না, সোজা রিসোর্টে ঢোকাবে বৃষ্টিটা হোস, জিনিসপত্র আছে। ভিডিও কিছুই করতে পারবো না। এইখানে একটা নদী আছে,
নদী পুরো ভরে যায় বর্ষাতে জলে। এখন কি অবস্থা? এখন ভরে গেছে মনে হচ্ছে হ্যাঁ, জল পুরো ভর্তি। আপ হয়ে জল ছেড়েছে, দেখো জল পুরো ছেড়ে দিয়েছে। এইগুলো কি লেগেছে দড়ি? জানি পেয়ে যায় এখানটা গাছপালা সবাই। সবুজ, আমার বাড়ির পেছনটা একদিন দেখাবো, পুরো সবুজে ভর্তি। এখন প্রচণ্ড কাদা পেছন দিকে, প্রচণ্ড কাদা। একদিন দেখাবো বাড়ির পেছনটা। আমার কিছু বাকি কিন্তু করতে করতে সময় পাই না। আমরা এই করবো সেই করবো, হ্যান করবো ত্যান করবো, ব্যাস সব গন্ডগোল। করার সময় কিছুই না। ঠিক আছে, চলুন দেখতে থাকি। তৈরি হচ্ছে ব্রিক, আমাদের ব্রিক। বাম্পার ছিল যে আমার লেভেল করে দিয়েছে। বাম্পার ছিল এখানে একটা স্কুলের সামনে বড়সড়। এখানে একটা রাস্তা খারাপ আছে। এই রাস্তা ভালো যায়, এই রাস্তাটা যা মানমাঝে যাবো। মানমাঝে চলে যাবে তো? গেছি যদি আগে। বলতে রাস্তা ভালো আছে। গেছি আগে, রাস্তা খারাপ ছিল, এখন কি করেছে কি জানি। টানতে পারবো এখানে খুবই স্পিড লিমিট। সোজা রুট। একটা বাম্পার আছে, এটাই বিরক্ত লাগে এই রুটটাতে। এক কাতে বাম্পার আছে, রাস্তা সেরকম যেতেন না। কারটা আছে, বেরিয়ে যাবে।
এইটা হচ্ছে একটা জঙ্গলের মধ্যে, তো এটা এখানে ঘর বাড়ি কম আছে এই রুটটাতে, জঙ্গলের মধ্যে তো পুরো রুটটা। বাড়ি জোরে জানতে পারবো না এই রাস্তাতে আমি। হচ্ছে ব্যাপার এটা। শুনশান রাস্তা এটা, এসে শুনশান একটু। আমি আগে হয়েছি রাত্রে বলে এসেছি, 9টা আসতে সময় এই রাস্তা দিয়ে। অন্ধকারের মধ্যে গাদাম গাদাম করে গাড়ি পড়ছে শুধু। ঠিক করে না, শর্টকাট হলে গুগল ম্যাপ ঢুকেছে। হ্যাঁ, গুগল ম্যাপ দিয়ে ঢুকেছে, নিখাট গুগল ম্যাপ ঢুকেছে। হ্যাঁ, গুগল ম্যাপ দিয়ে বাঁকড়ে ঢুকছে। গাড়ি নয়, বাঁকড়া গাড়ি, কিন্তু এই রুটটা যায় না। আমি এই রুটটা যায় না, কিন্তু একটা রুট আছে। রোদ্দুর মধ্যে উঠবে বা সূর্যি মা দেখা দেবে মনে হচ্ছে, হালকা হালকা দেখা দিচ্ছে। আমি এটাই বলছিলাম, রাস্তার অবস্থা একদম খারাপ। আগে এসছি যখন তখন তারা তো একটু পথে নেই মনে হচ্ছে। এটা আগে জল ছিল না, খালটাও ভালোই ছিল, বোঝা যাচ্ছিল। এখন খালটা জল ঢুকে সব বন্ধ হয়ে গেছে, এখন বুঝতে পারছি না কোন রাস্তায় কোনটা খালটাও আছে বেশি। আর বেশি স্পিড তুলতে পারবো না। হ্যাঁ, অফরোডিং গাড়ি হলে চলে যায়, যখন বড় গাড়ি হলে আরামসে বেরিয়ে যায়। ছোটো গাড়ি একটা অসুবিধা হচ্ছে। ইউক্যালিপটাস দু সাইডে, ইউক্যালিপটাসের গাছ। রাস্তা তো বড় গাড়ি চলে না বলে রাস্তা গাছ সারাই করছে না, এবার যেমন পড়েই গেছে। আর এই হচ্ছে আমার 360, শুধু ঘুরেই যাচ্ছে, 360 ঘুরে যাচ্ছে। যত সোজা করি তত ঘুরে যায়। একটু রাস্তা ভালো হবে মনে হচ্ছে। না না, ভালো কি যাচ্ছে ওটা, এই যে পড়েছে গাড়ি, কি গেল একটা। এই দেখো, হাই হাই বেজি। জঙ্গল অন্যরকম গেছে রাত্রে হলে একটু রিস্ক, কিন্তু এই রাস্তাতে লোকাল পাবলিক না হলে রিস্ক হয়ে যাবে। বাস আসছে মানে রুট যাওয়ার মতো পরিস্থিতি আছে। দিলাম পুরো চচ্চড়ি।
সামনে ব্রেক কখনো নয়, পিছনে হতে ঠিক আছে। সামনে ব্রেক তোমার ফেলে দাও, সামনে ব্রেক হলে। সামনে ব্রেক কখনোই নয় সহজে। দেখো দেখো রাস্তার পরিস্থিতি। রাস্তার পরিস্থিতিটা অস্বস্তি হচ্ছে আমাদের রোডের মধ্যে। নিজের রাস্তা ভাবে কি আর করা যাবে। দেখো অবস্থা, দেখো রাস্তা ঢুকে তো গেছি রাস্তায়। হ্যাঁ এটাই ভাবছিলাম আমি, ঢুকে তো গেছি, বেরিয়ে যেতে হবেই। জানি যে রাস্তাটা গাদাম গাদাম করছে গাড়ি, তারপর বাম্পার পুরো চুমু, খান প্লাস বাম্পার। এখন আমাকে 2 ঘন্টা দেখাচ্ছে। ঘুরে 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 যাচ্ছে, আমার গাড়ি ঘুরতে থাকবে এরপরে। বর্ষাকালে ইউটিউব ফার্স্ট ঢুকলো, এটা ফার্স্ট বর্ষাকালে। আগে এটা বর্ষাকালে কোনো ঢুকিনি, বাঘ মারতে পারলো না। এই পুরো হচ্ছে একটা রাস্তা ভালো হবে মনে হচ্ছে হিসাব মতো। খেতে জল জমেছে, চাষবাস শুরু হবে। আর ভালো কি অবস্থা। চেষ্টা গাড়ি ঢুকিয়ে দাও, তবে দেখা যাবে। কাকা পেছনে যেতে হবে, কাকা ঠিক ঠিক জায়গা দিয়ে যাচ্ছে মনে হচ্ছে। কাকা রেগুলার কাস্টমার। কাকা পেছনে ছাড়লে হবে না, কাকা ঠিকঠাক রুটে ঢুকছে। কাকা তুমি রক, কাকা ছেলে, কাকা ঠিকঠাক রুট। কিলো করতে পারবেন না তাড়াতাড়ি। মার্কেটে ঢুকছি, মার্কেট দিয়ে বেরিয়েও সাইড দিয়ে ডান দিকে টান নিতে হবে আমাকে।
কাকাই আমাকে রোড ক্রস করে দিল। কি করলাম লাইফে, কাকাই করে দিল আমাকে। নেক কলা কি হচ্ছে, স্পিডটা ট্রান্সফার আছে। এটা মনে হয় ঠিক আছে, এটা অসুবিধা নেই, কিন্তু এখানে বাম্পার প্রচুর আছে। কাদা জোরটা এই মরেছে, কাদা জোরটা নামই তো কাদে ভর্তি নাকি। এইখানে হচ্ছে এটাই প্রবলেম, বাম্পারে ভর্তি। বললাম কোথায় ঢোকার মুখে প্রচণ্ড বাম্পার, এখানে প্রচণ্ড বাম্পার। 50 মিনিটের মধ্যে বাম্পার। কি যে বাম্পার দিয়ে কী হয়, লোকে কি হাই স্পিডে গাড়ি চালাচ্ছে লোকে। जंगल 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 में मंगल, जंगल में मंगल, जंगल में मंगल। जंगल में गोमाता ढुको ना ढुको ना ढुको ना ढुको ना। এই ঢুকবে, আমাকে ক্রসিং করতেই হবে, আমি করতে চাই না এসব জিনিস। ভুতামা ভুতামা তার নাম তো ফুলকুসমা। ওটা সোজা বাঁকড় বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওটার উপরে ডান দিকে।
এখানে ঢুকে গেলাম যুদ্ধের মোড় থেকে। অবস্থা পুরো ফাঁকা, ভিউটা দেখুন পুরো ফাঁকা, হালকা হালকা মেঘ আছে, ব্যাস পুরো চুমো হয়ে যায়, বৃষ্টি নাড়ালেই হলো। W94 সূর্য দেখা দেবে মনে হচ্ছে আজকে, হালকা ফুলকা কি জানি দেখাচ্ছে তো। এটা কি আছে? মলিয়ান, মলিয়ান। Right. What do I do?